আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আম দিয়ে ডাল রান্না করলাম। ডাল এমন একটা তরকারি, আপনি মাছ, মাংস, ডিম যত কিছুই রান্না করেন, সাথে ডাল হলে তো আর কোনো কথাই নেই। আর আমি ডালটাকে আজকে আরও স্পেশাল করার জন্য আম দিয়ে রান্না করছি। যখনই কাঁচা আমের দিন আসে বা জলপাই আসে, আমি ডালের সাথে অবশ্যই দিয়ে রান্না করি। আমার খুবই পছন্দের একটা খাবার। আর যেদিন আম দিয়ে করি সেদিন তো আর অন্য কোনো তরকারিই লাগে না, বাস খেয়ে ফেলা হয়, অনেক মজা লাগে। আর এই গরমের মধ্যে কিন্তু ম্যাঙ্গো ডালটা কিন্তু একদম শরীরের জন্য ভালো, আর খেতেও ভালো লাগে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি ডাল রান্না করার জন্য এখানে 1 কাপ ডাল নিয়ে নিছি। আজকে আমি মসুর ডাল দিয়ে করতেছি। প্রথমে আমি ডালগুলোকে একটু ভালো করে ধুয়ে নিব। ধুয়ে আমি যে পাতিলে রান্না করব ডাইরেক্ট ওই পাতিলেই দিয়ে দিচ্ছি। তারপর আর ডালের সাথে দেওয়ার জন্য আমি একটা পেঁয়াজ এবং হাফ রসুনকে কেটে কুচি কুচি করে কেটে নিছি। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন। তারপর এখন দিয়ে দিব বাকি স্পাইসগুলা। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলদের গুঁড়া আর খুবই অল্প ধনিয়ার গুঁড়া, খুবই অল্প, একদম 1 পিঞ্চ মতো। তারপর আর এখন দিয়ে দিব পানি। আমি এখানে 3 কাপ পানি দিয়ে বাস চুলায় বসাই দেব। আর আমরা সাধারণত ডালটা একটু ঘন খাই, আর আপনারা চাইলে পাতলাও করে খেতে পারেন, কিন্তু পাতলা আবার আমার বাচ্চারা পছন্দ করে না। আর আমি দিব আজকে এই আমটা। এটা আমাদের দেশি আম না, এটা হলো এখানকার যে বড় বড় আমগুলো পাওয়া যায় ওগুলা। আমি আমটাকে প্রথমে ছিলে নিছি, এরপর এখন কেটে নিব। আর এই আমটা ভিতরে পেকে যায়, পরে আমি এই আমটা আর ইউজ করি না। আমার আরেকটা আম ছিল, পরে ওই আমটাই আমি কেটে দিছি, কারণ একটু কাঁচা আম না হলে মজা লাগে না। এটা অনেকটা পেকে গেছে। এর মধ্যে আমার ডালটাও ফুটে আসছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঘুটে নিব। আমি সাধারণত আমার ইলেকট্রিক যে হ্যান্ড ব্লেন্ডার ওটা ইউজ করি, কিন্তু আজকে আমি ভিডিওর জন্য ঘুটুনিটা ইউজ করলাম। এটা বাংলাদেশ থেকে আনানো, এটি ইউজ করতেছি। আমার ডাল হয়ে গেছে ঘুটা। এখন আমি যে আমগুলা, এটা একটু কাঁচা, ওইটা কয়েকটা পিস দিয়ে দিলাম কেটে। তারপর এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি লবণ দিয়ে দেব, কারণ আমি ডালের মধ্যে আগে কোনো লবণ ইউজ করি নাই। সিদ্ধ হয়ে যাওয়ার পর লবণ দিলে ভালো হয়, না হলে সিদ্ধটা নাকি হতে চায় না। আমি সবসময় একটু পরেই দিই। বাস এখন লবণ দিয়ে দিলাম। তারপর এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব মিনিমাম 5-6 মিনিটের মতো। একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি এখন ঢাকনা দিয়ে দিব। আমি 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর আমি আবার দেখাবো। 5 মিনিট পরে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দেখেন আমার আমগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসছে। আর আমি লবণ খেয়ে দেখছি, লবণ ঠিক আছে। আর ম্যাঙ্গো আম তো এমনিতেই অনেক মজার। আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে কিছু ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে অবশ্যই দেওয়ার সাথে সাথেই ঢাকনা দিয়ে দিবেন, তাহলে সেন্টটা ভালো লাগে। আমি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পরে অবস্থা দেখেন।
এই যে আমার রান্নাটা কমপ্লিট, সব কিছু ঠিক আছে। বাস আমি চুলাটা অফ করে দিয়েছি, এখন চুলা থেকে নামাই নিব। আর আমি অবশ্যই ডালে এখন বাগার দিব। বাগাতের জন্য আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর 3টা রসুনের কুচি কুচি করে কেটে নিয়েছি, আর 2টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। প্রথমে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিব তেলে, এরপর দিয়ে দিব রসুনগুলো। যখন একটু ভাজা হয়ে আসবে, তখন আমি দিয়ে দিব পেঁয়াজ। যে পেঁয়াজগুলো আমি কেটে রাখছি সেই পেঁয়াজগুলো দিয়ে বাস এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এটা আমি সফট করে নিব, একদম বেরেস্তার মতো গোল্ডেন কালার করে। তারপর আমি বাগারটা দিব। আর ডালের মেন মজা হলো বাগাতে, অবশ্যই বাগার দিবেন। একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে দেখেন আমার হয়ে গেছে, একদম গোল্ডেন কালার হয়ে গেছে। এর চেয়ে বেশি কালার করলে তিতা হয়ে যাবে। এখন আমি বাস এগুলো ডাইরেক্ট নিয়ে আমি ডাইরেক্ট তেলে দিয়ে দিব। বাস দিয়েই আমি ঢাকনা দিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখেন কি নাইস হয়েছে, আর একদম ঘন ডালটা। আমরা ঘন খাই বলে ঘন করছি, আপনারা চাইলে আর একটু পানি দিয়ে এটাকে পাতলাও করতে পারবেন। আর খুবই মজা, এভাবে ডাল রান্না করে দেখবেন, খুবই টেস্টি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।